তা ভাইজান ইনশাল্লাহ আজকে এই গাড়িটার সম্বন্ধে কিছু বলবো। এটা হচ্ছে আর্টিকা, পেট্রোল ইঞ্জিন আছে, বোঝা গেল। তাই এই গাড়িটা যথারীতি আমি এখন এসেছি, গাড়িটা স্টার্ট হচ্ছে, বোঝা গেল। তাই ইনশাল্লাহ গাড়ি স্টার্ট করতে যাচ্ছি, তা মোটে স্টার্ট হচ্ছে না। তা গাড়িটার সিমটম কীরকম নিচ্ছে দেখো ভাইজান। হ্যাঁ সেলমার দেখো মনে হচ্ছে ব্যাটারি ডাউন। তা এ দেখো আমার কিন্তু গাড়ি স্টার্ট হয়ে গিয়ে ভাইয়া বন্ধ করি নিয়ে আনো গাড়ি। এই হচ্ছে গাড়ির কেস। তার যথারীতি এর কেস হচ্ছে গাড়ি সেলফের লাইনই ট্রাবল হচ্ছে, বুঝলেন। ওইখানে গাড়ি মাঝে মধ্যে স্টার্ট হচ্ছে, মাঝে মধ্যে স্টার্ট হচ্ছে না। তার যথারীতি সেলফটা খুলে এখন আমরা চেক করবো। তা ভাইজান গাড়ি কিন্তু স্টার্ট বন্ধ করে দিয়েছে, দেখো আবার মারবে, সেম একই কেস ভাইজান। পার্টির মধ্যে কনফিউশন হচ্ছে যে গাড়িটার কেস কি। দেখো গাড়িটা কিন্তু স্টার্ট বন্ধ। ভাই আরেকবার মার। দেখো গাড়ি কেমন কট করছে, মনে হচ্ছে ব্যাটারি ডাউন। কিন্তু এই গাড়ি আবার স্টার্ট হয়ে যাবে। এর মন কি মতি। তা ড্রাইভাররা মেলা রকম কথা বলছে। আমি বললাম গাড়ির সেলফের অটোর গন্ডগোল আছে। এই যে কেসটা সেলফের কার্বন ফুরিয়ে গেলে হয়, প্লাস হচ্ছে অটোর গন্ডগোল হলেই হয়, বোঝা গেল। তো ডাইরেক্ট করার কোনো সিস্টেম নেই, কারণ এর ম্যানিফোল্ড খুলতে হয়, বুঝতে পেরেছেন। অন্য গাড়ি হলে আমি ডাইরেক্ট করে আপনাদের দেখিয়ে দিতাম, কিন্তু এর কোনো ডাইরেক্ট করার সিস্টেম নেই। এই ম্যানিফোল্ড না খোলা পর্যন্ত কোনো কাজ করা যায় না এর, বুঝতে পেরেছেন। কেস সিরিজ ইঞ্জিনের এই হচ্ছে গন্ডগোল ভাইজান। তা গাড়িটা সেল মারছে, তা কেস কী দেখেন ভাই। মাটি মিটারটা দাও দিন আমার। তাই ইনশাল্লাহ ভাইজান ব্যাটারি চার্জিং কত আছে 1224, তাই তো বাবু। সেল মারো গাড়ির। অনেক সময় কিন্তু ব্যাটারি ডাউন থাকলেও হয়, কিন্তু ব্যাটারি ট্রাবল এরকম হয় না। দেখো 1100 আমাদের ব্যাটারি চার্জিং যা থাকছে ইনশাল্লাহ গাড়ি স্টার্ট হয়ে যায়, বুঝতে পেরেছেন। মেন হচ্ছে আমার সেলফ টানছে না। এটা অটোর গন্ডগোল হলেই হয়, প্লাস তোমার কার্বন পুড়িয়ে গেলে এটা হয়। এই যে আমরা বারবার খাঁচি করছি, এর ক্ষেত্রে কিন্তু সেলফটা ফুল জ্বলে যাওয়ার কেস, বোঝা গেল। ইনশাল্লাহ গাড়ি স্টার্ট হয়ে যাবে, এরকম করতে ঠিক স্টার্ট হয়ে যাবে। মার ভাই আবার একবার স্টার্ট করো নাই, নতুন গাড়ি দেবো। তাই ইনশাল্লাহ ভাইজান গাড়িটা কেস দেখো, আমরা গাড়িতে নিয়ে এসেছি। গাড়িটা কিন্তু গরম হয়েছে, বোঝা গেল। গাড়িটা গরম হয়েছে তো, এবার কিন্তু গাড়ি স্টার্টে। ভাই স্টার্ট বন্ধ কর, মার ভাই। গাড়ি কিন্তু আবার স্টার্ট হচ্ছে, দেখো বন্ধ কর, মার বন্ধ কর, আরেকবার মা দিকে। গাড়ি দেখো এখন ভাইজান একদম আবার কুইক, বুঝা গেল। গাড়ি কিন্তু পার্টির বাড়িতে আমি ঠেলে স্টার্ট করে নিয়েছি ভাইজান, বুঝা গেল। তা গাড়ির এই হচ্ছে কেস। মাঝে মধ্যে স্টার্ট আছে, মন খেয়াল। ইনশাল্লাহ সেলফটা খুলবো, খুলে তোমাদের দেখাবো, ওকে ভাইজান। তা ভাইজান একটা জিনিস, এর কিন্তু সেলফ খুলতে গেলে তোমার এয়ার ফিল্টার প্লাস এর ম্যানিফোল্ডটা খোলা লাগবে, বোঝা গেলো। খুলে ফেললি তারপর কিন্তু তোমার সেলফ বেরোবে। তাই এর সিস্টেম খুলতে হবে টোটাল, বুঝলেন। খুললে টোটাল সিস্টেম বেরিয়ে আসবে, ওকে। তাই এই মাল আমরা পার্ট টু পার্ট খুলবো, খুলে দেখাবো তোমাদের যে কী সিস্টেমে খুলি আজকে ইনশাল্লাহ। সেলফ বের করতে গেলে এই গাড়িটার কষ্ট আছে, কারণ এর সামনে পজিশন না করলে সেলফ বেরোয় না, ওকে। যথারীতি কিন্তু আমরা এয়ার ফিল্টার খুলে নিয়েছি। এয়ার ফিল্টার কটা বল্টু থাকে বলেন তো? একটা বল্টু থাকবে আর একটা বল্টু থাকবে, বোঝা গেল। প্লাস হচ্ছে তোমার এই জ্যাগের লাইন থাকে, এটা হচ্ছে জ্যাগের লাইন। এই খুলে নিলাম, নিয়ে ভাইজান আমরা অনেক ম্যানিফোল্ড খুলে বার করি, কিন্তু আজকে চেষ্টা করবো ভাইজান ম্যানিফোল্ড না খুলে সেলফ বের করবো, বুঝতে পেরেছেন। সেলফটা খুব ক্রিটিক্যাল জায়গায় আছে। ইনশাল্লাহ দেখা যাক কত দূর আমরা করতে পারি, ওকে ভাইজান। ইনশাল্লাহ আর্টিকার কিন্তু সব কিছু খোলা হয়ে গেল। হয়ে যাওয়ার পর কিন্তু আমরা সেলফ ফাঁকায় বের করেছি। তার সেলফটা দেখো ভাইজান, সব তো ম্যানিফোল্ড খুলে ফাঁকায় বের করে, বুঝি গেলে। তা আমরা ইনশাল্লাহ নিচে থেকে ইঞ্জিন মাউন্টেন খুলে ভাইজান এর বেরিয়ে আই সেলফ। মেন কথা আমরা মেলা কিছু খুলতে চাইনি, অল্পের মধ্যে খুলে আনো বেরিয়ে আসে। তাই এটা কিন্তু ভ্যালিও কোম্পানির সেলফ আছে। একটা জিনিস দেখো, এটা মারুতি সুজুকির অরিজিনাল ভ্যালিওর মাল আছে। তার সেলফটা খুলে দেখবো কট কী কারণে করছিল, প্র্যাকটিক্যাল আজকে তোমাদের চেক আপ করবো ইনশাল্লাহ, বোঝা গেল। এর কারণে হয়, প্লাস কার্বন শর্ট হয়ে গেলে হয়। তা যথারীতি আমরা এটা খুলে দেখবো, যদি ইনশাল্লাহ কমপ্লিট হয় ভালো, কার্বনও চেঞ্জ হবে, না তো অটো সুইচও চেঞ্জ হবে, ওকে। কারণ এইসব সেলফ খোলা খুব কষ্টের বিষয় আছে ভাইজান, কারণ যত আমরা এই মুখ দিয়ে বলি, কিন্তু প্র্যাকটিক্যালে কাজ করতে গেলে কষ্ট বিরাট, বুঝলে ভাইজান। তা ফাঁকা ইনশাল্লাহ খুলে চেক করে তোমাদের দেখাবো, চলো সেলফটা খুলে নেই। তা ইনশাল্লাহ ভাইজান এই দুটো স্ট্যাক খুলতে হবে, প্লাস এই স্ট্যাকটাও খুলতে হবে, বুঝলেন। খুললে ইনশাল্লাহ সেলফ কিন্তু উপর দিক দিয়ে এর বার হয়ে যাবে। তাই এই স্ট্যাকগুলো আমরা খুলে নেই, খুলে তোমাদের দেখাবো, ওকে ভাইজান। মেন কেসটা দেখো ভাইজান, আগে মেন পোস্টের নাড়া হচ্ছে ঢিলা দিয়ে নিতে হবে, বুঝে গেল। কেসটা দেখো, এই কিন্তু খুলে যাবে ইনশাল্লাহ। এই খুলে গেল, বল্টু বেরিয়ে গিয়েছে ভাই। তাই এগুলো ঝমঝম খুলে নিতে হবে এরকমভাবে, বোঝা গেল। তা ইনশাল্লাহ খুলে নেই। একটা জিনিস দেখো ভাইজান, এর কিন্তু বল্টু সব 7 নম্বর গুটি লাগবে, এর সব লাগে 8 নম্বরের, কিন্তু এর লাগবে 7 নম্বর ভাইজান। একটা জিনিস দেখেছো, 7 নম্বর গুটি লাগবে, বোঝা গেল। থাকলে ইনশাল্লাহ খুলে যাবে। র্যাসেট আমাদের আর লাগবে না ইনশাল্লাহ। ড্রাগন নিয়ে অনেকে বলছে ভাইজান ভিডিও কেটো না, ভাইজান কাটলে আমরা বুঝতে পারিনি। তাই ইনশাল্লাহ ভিডিও চলো দিন ভাইজান। কিছু কিছু ক্ষেত্রে
হয়ে ওঠে না ভাইজান, কাজের চাপ এত পরিমাণ হয়ে যায় যে ভিডিও করাই টাফ হয়ে যায় ভাইজান, কিন্তু কিছু করার নেই ভাইজান। এখন কিন্তু রমজান মাস চলছে আমাদের, সময় ভাইজান দাঁড়িয়ে ধরা যায় না ভাইজান। তো ইনশাল্লাহ বল্টু কিন্তু খোলা হয়ে গেল, কেসটা দেখো। এবার এটা কিন্তু উঠে আসবে, বার করে নেই ভাইজান। এর কিন্তু এরকম স্ক্রুড্রাইভার দিতে হবে, দিয়ে এইভাবে টানতে হবে, বুঝা গেলো। এই ভ্যালিওর সেলফের ভাইজান, ভ্যালিওর দারুণ সেলফ ভাইজান, সুইফটে টুইফটে সব এই সেলফ। তো এর মেন কেস দেখতে হবে, এর কার্বন কিন্তু ইনশাল্লাহ যা আছে দেখতে পাচ্ছি ঠিক আছে। কার্বন কেস দেখো তো, কার্বন যা আছে ইনশাল্লাহ ঠিক আছে। তা কার্বনও চেঞ্জ হবে ভাইজান, বুঝতে গেল। এর কিন্তু কার্বন চেঞ্জ হবে, প্লাস আর্মিসারটা চেক করে নেই। আর্মিসার যা আছে ইনশাল্লাহ ঠিক আছে, আর্মিসার কিন্তু চেঞ্জ করা লাগবে না। ওকে, আর্মিসার রক আছে। মেন হচ্ছে আমার কার্বন যাবে, আর এই যে কট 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 করছিল না, মেন ব্যারাম এই ভাইজান যেটা পাচ্ছি আমি, এই মালটা চেঞ্জ হবে, অটো সুইচ কিন্তু ফুল চেঞ্জ হবে। তা একটা জিনিস ভাইজান, এর খুলতে গেলে কিন্তু এলাঙ্কি থাকে, বুঝতে পেরেছেন, তারা চিহ্ন এলাঙ্কি। কেসটা দেখো, সামনেটা খোল, কেসটা দেখো কীভাবে খুলছে দেখো। এর কিন্তু এলাঙ্কি সিস্টেম। একটা জিনিস বন্ধু, যখন কোনো স্টাক খুলবে না হাতুড়ি মারবা, আর দেখো ভেঙে ফেলো না, সবগুলো কাস্টিং, সাবধানে কাজ করো সব। এর হাতুড়ি মারলে কী বলো দিন, হালকা লুজ হয়ে যায়, না এটা স্টাক কেটে যায়। এটা হচ্ছে আমার গুরুদেব আমাকে শিখিয়ে দিয়েছিল, আমি তোমাদের শেখাচ্ছি, বুঝে গেল। তাই ইনশাল্লাহ কিন্তু বেরিয়ে গেল। একটা জিনিস দাঁড়া, ছাড়ো, ওটা কিন্তু এবার বেরিয়ে আসবে। কেসটা দেখো, এর কিন্তু অটো চেঞ্জ হয় ভাইজান, এই যে কট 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 করছিল ভাইজান, এর কারণে, বুঝে গেল। এই দেখো কেসটা দেখো, তা কেস দেখো ভাইজান, এর কিন্তু টোটাল কমপ্লিট বের করে ফেলিস। তাই হাল দেখেছো কী হালাত, টোটাল মালটা ভাইজান সার্ভিসিং করতে হবে, বুঝে গেল। তার সেলফ ইনশাল্লাহ কমপ্লিট করতে তোমাদের দেখাবো যে কেস কী। ওকে, ইনশাল্লাহ ভাইজান সেলফে সব মাল চলে এসে, বোঝা গেল, সব অরিজিনাল ভ্যালিওর কোম্পানি মাল নিয়ে এসে। তা কেসটা দেখো, সব এখন আমরা সেট করবো, পার্ট টু পার্ট লেভেল সব সেটিং করবো, বুঝলে, তোমাদের দেখাবো ইনশাল্লাহ কেসটা কি। ধরো ভিডিও ক্যামেরাটা সামনে ফাইন করে। তা ভাইজান এর পেনি আমাকে ফার্স্ট টাইম সেট করে নিতে হবে। তা সেট করতে গেলে কী দিতে হবে বলো, মোবিল দিতে হবে তোমাদের। তা মোবিল কেসটা দেখো ভাইজান, এই সাইড কিন্তু সব মোবিল দিতে হবে, কারণ নতুন জিনিস সব সেটিং হচ্ছে তো, আগে ছিল একরকম, ফাইন করে মোবিল দিয়ে সেটিং করে নিতে হবে, না তো গন্ডগোল হবে। তা এর নিচেও কিন্তু তোমার মোবিল দিয়ে নিতে হবে। এই পেনিয়াম আছে তিনটে পেনিয়ামে কিন্তু তোমার মোবিল চলে যাবে। ওকে, ইনশাল্লাহ মোবিল চলে যাওয়ার পর তোমার এই ক্লাস পর ধরা দিয়ে দিতে হবে। কেসটা দেখো, ক্লাস পর লেগে গেল, এরপরে অটো ধরা হয়ে যাবে, বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ এই লেগে যাওয়ার পরে একদম কমপ্লিট সেট বসিয়ে হয়ে যাবে। এই গেল, যাওয়ার পরে এটা এই রবার থেকে ভাইজান, রডটা খুব গুরুত্বপূর্ণ কিন্তু, রড এইভাবে সেটিং হয়ে যাবে। রড সেট হয়ে গেল ভাইজান। এরপরে তোমার যাবে এই স্প্রিং, অটোর স্প্রিং কিন্তু এটা। তো অটোর স্প্রিং ভাইজান পরে দিলেও হবে, কিন্তু এখন এই ধরা দিয়ে দেবো, দিয়ে রবার আছে, রবার দিয়ে সকেট সব কমপ্লিট সেটিং করে রাখতে হবে, বুঝতে ভাইজান, না তো গন্ডগোল হবে। পার্ট টু পার্ট ধরা দিয়ে দিতে হবে, কারণ ভাইজান রমজান মাস, আমাদেরও টাইম শর্ট হয়ে এসছে, বুঝলেন। এই গাড়িটা ভাইজান সেলফ খোলা খুব টাফ, এটা যে ডিজেল গাড়ি হতো অত কষ্ট হতো না ভাইজান। তো এবার যথারীতি আমাদের তোমার ধরা দিতে হবে হাউজিং মানে আর্মি স্যার। এর কার্বন হোল্ডারটা তোমাদের দেখায়, এটা কিন্তু সব অরিজিনাল জেনুইন মাল লাগাচ্ছি ভাইজান, মাল দেখা সাইন সব। কেসটা দেখো ভাইজান, সব অরিজিনাল জেনুইন মাল লাগাচ্ছি কিন্তু, এটা জিনিস দেখছো, সব জেনুইন মাল ভাইজান, কোনো ডুপ্লিসিটি কোনো কেস নেই, সব ভ্যালিওর মাল ভাইজান। কারণ এইসব গাড়ি রাস্তাঘাটে ট্রাভেল দিলে খুব কষ্ট, এর মতন মনের কষ্ট আর নেই ভাইজান। তো এই যাওয়ার পরে তোমাদের কী করতে হবে বলো দিন, এটা আর্মি স্যার সেটিং করবো আমি তোমাদের, এটা গেলো এই আর্মি স্যার এই। তা যথারীতি কীভাবে সেটিং করতে হবে বলো দিন, এখানে হালকা মোবিল দিয়ে দেয়, নাই তো অসুবিধা হয় ভাইজান, স্লাইড দিতে হবে, খুব বেশি দিলে আর গন্ডগোল, কারণ সব এতে লাগার ভয়, বুঝা গেল। এর কিন্তু সেটিং হয়ে গেছে, যাওয়ার পরে ভাইজান এটা কিন্তু এর হাউজিংয়ের মধ্যে ঢুকিয়ে যাবে। কেসটা দেখাচ্ছি তোমাদের। তো একটা জিনিস ভাইজান, এর কিন্তু গ্রুপ থাকে, গ্রুপ টু গ্রুপ দেখে লাগাতে হবে, নাই তো ফেসে যেতে হবে ভাইজান, বোঝা গেল। গ্রুপ টু গ্রুপ লেগে গেলি ভাইজান এই অটোমেটিকলি এইভাবে বসে যাবে, বোঝা গেল।
একদম ভাইজান সেট হয়ে যাবে ইজিলি, কোনো খেচে গেছি হবে না। বুঝলো কত সুন্দর সেট হয়ে গেল, একদম ময়না টিয়া মনে গেল গাইস। ভাইজান তোর মাথা কাজ করে না, তা হালকা করে মোবিল দিয়ে দিতে হবে ভাইজান। এই মোবিল দিয়ে সেট করছি কিন্তু আমরা ভাইজান ইনশাল্লাহ। ভাইজান এবার কিন্তু আমরা অটো সেট করবো, বুঝে গেল। তাই এই অটোটা ডিজেল গাড়ি অটো এসে ভাইজান, অরিজিনাল আমরা পেয়েছি কিন্তু ডিজেল গাড়ি অটো, এটা কিন্তু পেট্রোল গাড়ি ভাইজান। তাই এবার আমরা কিন্তু ফুল সেটিং করে দেবো, বুঝে গেল। তাই স্ক্রু থাকে, এই হচ্ছে অ্যালাঙ্কি সিস্টেম ভাইজান। এই স্ক্রুগুলো সেট করে নেই, এখন সেলফ চেক আপ করবো, বুঝে গেলো। তোর হাতটা ভালো করে নেই যেন ক্যামেরায় না আসেও না। আরে দেখো সেলগুলো ডাইরেক্ট চলছে তো, এবার তোমার অটো লাইন দেবো, বুঝলে। পেনিয়াম কিন্তু তোমার ছাড়বে, একটা জিনিস দেখো, মানে ইনশাল্লাহ সেলফ কিন্তু ফুল রকেট। ওকে, এই সামান্য সরু তারে ভাইজান সেলফ চলতে, মানে বুঝতে পারছো এ আর কতটা পাওয়ার নেবে। তো ইনশাল্লাহ কিন্তু গাড়ির সেলফ একদম রকেট, এখন ডাইরেক্ট গাড়িতে লাগিয়ে তোমাদের দেখো। ওকে, তাই ইনশাল্লাহ ভাইজান এই গাড়ি কিন্তু ফুল সাকসেস করেছি আমরা এখন, বোঝা গেল। তাই এই সব চাপা টাপা সব লাগিয়ে দিয়েছি, দিয়ে ভাইজান এর তো প্রচুর কিছু খুলতে হয়। এটা কিন্তু তোমার ডিজেল বিজ্ঞান যদি হতো তাহলে কোনো কষ্ট ছিল না ভাইজান, এটা পেট্রোল ইঞ্জিন তো ওই গানে এত কষ্ট ভাইজান। কারণ এর সেলফ খুলতে যে টাইম যাবে আমার ডিজেল গাড়ি 5টা খোলা হয়ে যাবে তার মধ্যে। তাই ইনশাল্লাহ ভাইজান তোমাদের কেসটা দেখাবো গাড়ি কীরকম স্টার্ট হচ্ছে ইনশাল্লাহ, বোঝা গেল। যেটা আমি সকালবেলা তোমাদের দেখাচ্ছিলাম, এখন গাড়ি কমপ্লিট করে কীরকম হচ্ছে সেটা দেখো, নাই তো বলবো কোন মিস্ত্রি কী কাজ করে আমরা সাকসেস বুঝবো কী করে। ইনশাল্লাহ তো তোমাদের দেখাচ্ছি ভাইজান, সেলফটা মারো দিন। তা ভাইজান ওই হচ্ছে আমার ড্রাইভার মাছে ভাইজান, গাড়িটা স্টার্ট দেখে নেবে, বোঝা গেল। তা আমারও ভাইজান দেখে নাও, ঠিক আছে ভাইজান। গাড়ি ইনশাল্লাহ কিন্তু তোমার কী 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 স্টার্ট হবে, আগে যেটা মিসিং হচ্ছিল শাইন বন্ধ কর মার। ওকে, তুমি যদি বলো আর একবার দেখি আর একবার মার, কোনো রাউন্ড নেবে না ভাইজান, মারবে গাড়ি রক। ওকে, গাড়ি ইনশাল্লাহ তাহলে এখন ফুল রক, খোদা হবে, পরে কথা হবে।